সো গুড মর্নিং। আজকে ব্লগটা সকাল সকাল নরেশদের বাড়ি থেকে শুরু হচ্ছে। সো ব্লগ শুরু হওয়ার আগে আপনাদেরকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আজকে ৭৫তম স্বাধীনতা দিবসে আজকে ব্লগটা স্টার্ট করছি মর্নিং দিয়েই। তো নরেশদের বাড়িতে আছি আমি এখন, আর এখান থেকে যাব আজকে টিটাগড়ে। অ্যাকচুয়ালি আমাদের দুজনারই একটা সাইড ব্যবসা আছে, সাইড বিজনেস। ধরে রাখো কিসের উপর সেটা আমি ব্লগের লাস্টেই দেখাচ্ছি, কারণ ওটা একটু সারপ্রাইজ থাকলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যাচ্ছি সেই ব্যবসার উদ্দেশ্যেই আমরা টিটাগড়ে। সো আমার সাথে যাচ্ছে নরেশ। তো নরেশের সাথে পরিচয় করে, যদিও আগে যারা দেখেছো গালিফ মার্কেটের ব্লগটা, তো তারা নরেশকে নিশ্চয়ই চেনো। তো নরেশের আজকে একটা ধাসু এন্ট্রি দিচ্ছি, তো দেখো এন্ট্রিটা দেখে একটু মজা নাও। ভিডিওটা শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাইডে বেল আইকন প্রেস করবেন। আমরা এখানে পৌঁছে গেছি, আর এই দেখতে পাচ্ছ এটা বাড়ি হচ্ছে আমাদের লক্ষ্য, কারণ এখানে গাড়ির জন্য এসেছি। তো তোমাদেরকেও দেখাই যে আমরা কিসের জন্য এসেছি, কি না করছি। সো আমি আর নরেশ এখন যাচ্ছি, দেখতে পাচ্ছ। তোমাদের জন্য সারপ্রাইজ ছিল সুলতান, তো এনার ফার্ম এটা, এখান থেকে বাচ্চা নিতে এসেছি আমরা। সুলতান দাঁড়িয়ে আছে। তো এর অবস্থা ভালো না, বাইকে এসেছি। তো এটা এনার ফার্ম, অ্যাড্রেসটা একটু বলে দাও। টিটাগড় স্টেডিয়াম মাঠ। নিজের বাড়ির ছাদে ফার্মটা করেছে। কতদিন ধরে করেছে এটা? 4 বছর ধরে এখানে রয়েছে। আমাদের জন্য সারপ্রাইজটা এটাই ছিল যে দেখাতে আমরা সাইডে একটা ব্যবসা করছি অনেকদিন ধরে, আর 2-2.5 বছরের বেশি হয়ে গেছে। তো এখানে বাচ্চা নিতে এসেছি। তো দেখাই তোমাদেরকে সুলতানের বাচ্চার কোয়ালিটি, মানে এখানে দেশি সোনালি বাচ্চা বেশি পাওয়া যায়। তো এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিই একবার ভালো করে পুরো ফার্মটা। ডিমের জন্য করা? আচ্ছা, দেখতে পাচ্ছ বাড়ির ভেতরে ছাদে করেছে ও, বাড়ির ছাদে এই ফার্ম। তোমাদের মধ্যে কারোর যদি সোনালি মুরগির ব্যবসা দিতে হয় নতুন করে, তোমরা শুরু করতে চাও যে হ্যাঁ আমি সাইডে একটা ব্যবসা করতে চাই, তো সেক্ষেত্রে তোমরা নিজেদের বাড়ির ছাদে বা ছোট অল্প জায়গা হলেও হবে 100-200 মুরগি নিয়ে তোমরা শুরু করতে পারো। ছোট বাচ্চা নিয়ে যাবে প্রথমে, নিয়ে যাওয়ার পরে বা ডিম যদি লাগে, ডিম ফুটিয়ে যদি বাচ্চা করতে যায়, তো সেক্ষেত্রে এখান থেকে ডিমও পেয়ে যাবে। ডিমের পিস কত করে দিচ্ছে? ডিমের দেখেন এখন যেরকম মার্কেটটা 15 টাকা পিস, যেরকম মার্কেট থাকে ওরকম অনুযায়ী দাম থাকে। আমার এখানে ডিম পাবেন, সোনালি পিওর বাচ্চা পাবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে যদি তোমরা আসো তো সেক্ষেত্রে খুব ভালো ব্যবহার, কোনো রকম অসুবিধা নেই। পুরো গাইড করে দেবে, কি করতে হবে কি না করতে হবে সব ডিটেলস ওরা দিয়ে দেবে। আর যদি তোমরা এখান থেকে মাংসের জন্য কেউ যদি ব্যবসা স্টার্ট করতে চাও, এখান থেকে মাংসের জন্য মুরগি পেয়ে যাবে। যে বাজারে আমি বিক্রি করতে চাই, তো তারা এখান থেকে মাংসের জন্য মুরগি পেয়ে যাবে। আর দিলদানের কাছে বলতে গেলে কোয়ালিটি খুব ভালো, কারণ এর আগেও নিয়েছি
তো তার জন্য বলতে পারি যে মুরগির কোয়ালিটি খুব ভালো হয়। আর মুরগি মিনিমাম তোমার দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাই এর কোয়ালিটি। সাইজটা তুমি দেখতে পাচ্ছ তোমরা, এত সুন্দর, মানে অনেকটা বড় সাইজের ডিম হয় এখানে, ডিম পাড়ে। আর কোয়ালিটিটা ভালো বলেই সেই ক্ষেত্রে বড় সাইজের ডিম হয়, কিন্তু অনেক কেয়ার করে। তো তোমরা বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এখানে 113 পিস বাচ্চা আছে, আমরা নিতে এসেছি এখানে। কোয়ালিটি দেখো, খুব ভালো কোয়ালিটির বাচ্চা আছে। আজ বয়স কতদিন হলো? এগুলো আজকে 2 দিন বয়স হয়েছে। 2 দিন বয়স। আচ্ছা, আর মানে ডিম বসিয়েছিলে কতদিনে ডিম ফোটে মোটামুটি? মোটামুটি 18 দিন থেকে মোটামুটি ফোটা স্টার্ট হয় গরমকালে। হ্যাঁ। আর 21 দিনের মধ্যে ফুল ডিম ফুটে। আচ্ছা, 21 দিনের মধ্যে ফুটে যায় ফুল ডিম ফুটে। আর এমনি মোটামুটি কত দিনে এগুলো বড় হয়ে যায় সেটাও বলে দাও একটু। মিনিমাম 60 থেকে 70 দিনের মধ্যে 1 কিলো ওজন হয় পিওর সোনালি। এটা ছোট সুলতান। দাঁড়াও। ছোট সুলতান, একটু হাই করে দাও। হাই করে দাও, টাটা করে দাও। এদিকে তাকিয়ে, এদিকে। গাইজ, এইটাই ছিল সারপ্রাইজ যে আমরা সাইডে কি ব্যবসা করছি। আমি আর নরেশ, আমি আলাদা করি, ও আলাদা করে। তো তোমাদেরকে দেখালাম। আর অনেকে আছে যারা বেকার বসে আছে, কিছু করতে পারছে না, বা তাদের জন্য এটা মোটামুটি একটা ভালো ব্যবসা, সাইড ব্যবসা হিসাবে করতে পারো। পরে এটাকে আস্তে আস্তে একটা বড়সড় ব্যবসা তোমরা করতে পারো। তো সেক্ষেত্রে একটা এক্সট্রা ইনকামও হবে, সাইডে বেশি সময়ও দিতে লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, এগুলো বেশি একটা কেয়ার করতে হয় না, মোটামুটি 3 বেলা খাবার দিলেই হয়। আর একটু ওষুধের ব্যাপারে একটু জেনে নিলেই হবে, তাছাড়া আদারওয়াইজ আর কিছু না। তো গাইস, ফাইনালি আমাদের কাজ কমপ্লিট। 113 পিস বাচ্চা নিয়েছি আমরা, এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি। আর আশা করি ব্লগটি বা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। হ্যাঁ, কিন্তু তুই বলে দে, লাইক শেয়ার কমেন্ট। यो सो चले एक काम कर 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग की वजह से। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, জয় হিন্দ।